হে বন্ধুরা, চলে এসে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন পরে আবার ভিডিও নিয়ে আসছি। কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন আমার নিজের পার্সোনাল লাইফে একটু বিজি ছিলাম, ওই জন্য আমি ভিডিও বানানোর সময় পাইনি। তো যাই হোক, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি খুব একটি ইন্টারেস্টিং হতে চলেছে। আমার এই টপিক নিয়ে আগে একটা ভিডিও বানানো ছিল, কিন্তু সেটাই ডিটেলস কিছু বলা ছিল না। ওই জন্য এই ভিডিওটা আবার একটা নতুন করে আবার একটা ভিডিও তৈরি করছি। আমার বেশ বন্ধুরা কিছু কমেন্ট করেছিল, তো আমি ভাবলাম যাই হোক এই টপিকে একটা ভিডিও বানিয়ে দিই। তো সেই নিয়ে আজকের ভিডিওটির টপিক হচ্ছে পোলট্রি মুরগি উঠে যাওয়ার পরে, মানে ধরো তোমার ফার্মে তুমি পোলট্রি কালচার করছো বা তুমি পোলট্রির নতুন লট তুলবে, তোমার বাচ্চা ফার্মে এন্ট্রির আগে বা তোমার বাচ্চা যখন ফার্ম থেকে চলে গেল, এই তোলার আগে হোক বা তোমার ফার্ম থেকে পোলট্রি মুরগি চলে যাওয়ার পরে একটা কিন্তু স্প্রে থাকে, ঠিক আছে? তুমি যদি নতুন ফার্মার হও, একদম দেখা গেল তোমার ফার্মে একদম নতুন ফার্ম শুরু করেছো, সেক্ষেত্রে কোনো স্প্রে প্রয়োজন নেই। কারণ হচ্ছে তোমার ফার্মে কোনো রকম জীবাণু, কোনো রকম ভাইরাস কিন্তু তখন থাকে না। একদম ফার্স্ট লটের কথা বলছি। ফার্স্ট লট মানে ভালো করে বুঝে নাও যে তুমি নতুন ফার্ম করলে, নতুন ফার্ম করে দেখা গেল এই মাসেই তোমার ফার্ম কাজ কমপ্লিট হলো, তুমি এই মাসেই ফার্স্ট বাচ্চা নেবে, ফার্স্ট লট নেবে, ঠিক আছে? তো ফার্স্ট লট তুলবে, সেক্ষেত্রে তোমার কোনো রকম চুন, ব্লিচিং বা কোনো রকম স্প্রের প্রয়োজন নেই। নেক্সট লট থেকে কিন্তু এইগুলো তোমার মেনটেন করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে দেখাবো যে এই যে আমার ফার্ম, যে এই ফার্ম থেকে যে আমার টোটাল পাখি উঠে গেছে। তো যাই হোক, একটা কথা বলে নিই, আমার এই লটের কালচারটা খুব খারাপ হয়েছে। আমি তেমন একটা পেমেন্ট পাইনি, আমার খরচা যেইটুকু হয়েছে শুধু সেইটুকুই আমি পেমেন্ট পেয়েছি। কেন এরকম হলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো যে কিভাবে আমি ডিটেলস মেনটেন করে এই ফার্মটা আমি ওয়াশ করি। তো চলো বেশি না বকে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এখানে আমার এই যে স্প্রে মেশিন রেডি, প্লাস এই যে ওষুধটা রেডি। ওষুধের নামটা আমি বলছি। এই ওষুধ তোমার রেডি করার আগে কি করতে হবে, তোমার ফার্ম টোটালটা কিন্তু সিল করে দিতে হবে। ফার্ম কিভাবে সিল করতে হবে, ফার্মে দেখতে পাচ্ছ যে চটগুলো রয়েছে, এই চটগুলো টোটালটা ফেলে দিতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে। এই চট ফেলার পরে তারপরে কিন্তু তোমার নেটের স্প্রেটা করতে হবে, যাতে নেটেও লাগে প্লাস সেই চটেও লাগে। চটের কিন্তু ভেতর প্লাস বাইরে দুই সাইডেই কিন্তু স্প্রে করতে হবে। আমার মনে প্রশ্ন হতে পারে তাহলে আমি চট কেন নামাবো? দেখো, চট নামাবে কারণ হচ্ছে তোমার একটা কালচার যখন তোমার কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু সেই চটে কিন্তু অনেকটা ভাইরাস লেগে থাকে, টোটাল ঘরটাই কিন্তু ভাইরাস লেগে থাকে। তো তুমি যদি চটটা রোল করেই ওইভাবে রেখে দাও, তাহলে কিন্তু ভাইরাসগুলো কিন্তু ওখানে, জীবাণুগুলো মরলো না। কারণ তোমার স্প্রে ওষুধটা যেহেতু ওখানে স্প্রে ফ্লো হচ্ছে না, সেই জন্যই কিন্তু তোমার কোনো রকম ভাইরাস কিন্তু সেখানে মরবে না। প্লাস তোমার নামিয়ে দিয়ে আরও একটা সুবিধা আছে, তোমার নেটে ভালোভাবে অ্যাবজর্ব করবে নেটটা। কারণ দেখা গেলো তুমি ফাঁকা নেটে যদি স্প্রে করে দাও, ম্যাক্সিমাম তোমার ওষুধটা বাইরে পড়ে যাবে, বুঝতে পেরেছো? তো ওই জন্য পুরো ঘর সিল করে তো তারপরে কিন্তু স্প্রে করতে হবে। স্প্রে কোথায় কোথায় করবে, টোটাল ঘরটা স্প্রে করতে হবে। তোমার এই মেঝে দিয়ে, তোমার দেওয়াল দিয়ে, সিলিং দিয়ে টোটালটা কিন্তু স্প্রে করতে হবে, কোনো জায়গায় বাদ রাখা যাবে না। আচ্ছা, তো এবার হচ্ছে অনেকে কমেন্ট করে যে দাদা আমি কি ওষুধ, তো অনেকে কমেন্ট করে যে দাদা তুমি কি ওষুধ ইউজ করো। তো আজকে আমি যে জীবাণুনাশকটা ইউজ করছি সেটার নাম হচ্ছে মাইক্রোসাইড। তো অনেকে অনেক রকম কিছু ইউজ করে, তো আজকে আমি ইউজ করছি মাইক্রোসাইড। আরও একটা ওষুধ আছে, ওষুধটার নাম হচ্ছে তোমার B904। তো সেই ওষুধটাও ইউজ করতে পারো, যেটা অ্যাভেলেবেল থাকবে। তো আমি ইউজ করছি আজকে এই মাইক্রোসাইড। এটার প্রচুর একটা বাজে দুর্গন্ধ আছে। তুমি দেখবে যখন তুমি ফার্ম সিল করে যখন তুমি ফার্মে স্প্রেটা করবে, তখন দেখবে তো গ্যাস হয়ে যাবে ফার্মের ভিতরে, তখন তুমি ফার্মের ভিতরে তুমি থাকতে পারবে না। 2 মিনিট থাকলে তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে, দেখতে পাচ্ছ? তো এত বাজে গন্ধ, ইউজ করলেই বুঝতে পারবে। তো এখানে 100 ml ওষুধটা আছে। তো আমি 100 ml ওষুধ তোমার এক ব্যারেলে আমি দেবো, দিয়ে আমি স্প্রে করব। তো আমার যে ঘরের মাপ হচ্ছে, আমার ঘরের অনেকে মাপও জিজ্ঞেস করো দাদা তোমার ঘরের মাপটা কি আছে। তো আমার ঘরের মাপ লম্বায় হচ্ছে 43 ফুট আছে, আর তোমার চওড়ায় আছে কিন্তু 20 ফুট। তো আমার এটা তোমার ভেতর দিয়ে বাইরে দিয়ে মোটামুটি আমার এক ব্যারেলে হয়ে যায়, এক ব্যারেলে আমি কভার করে ফেলি। তো এক ব্যারেলের ওষুধের মাপ হচ্ছে কিন্তু 100 ml, ঠিক আছে? তো আমি এই যে ওষুধটা দিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমার ml। তাও আমি একবার মেপে নিই, মেপে দিই। 30, 90, 30 করে, এটা তোমার হচ্ছে 30 করে থাকে এতে। 3বার দিলাম, 3 30 90। আরও একবার রয়েছে 4, 3 4 12, 120, 120। আর এখানে কত হয়েছে, ওই 130। তো 130 ml দিয়ে দিলাম আমি। 130 ml দিয়ে এর উপরে আবার ভালো করে জল দিয়ে, পুরো এক ব্যারেল জল করে ভালো করে জলটার সাথে ওষুধটা যাতে পাইল হয় ভালো করে গুলে দেবো। গুলে দিয়ে তারপরে আমি স্প্রেটা করব। তো দেখতে পাচ্ছ ফার্মে চট ফেলা প্রায় কমপ্লিট, আর একটা সাইড বাকি আছে। তাও এই সাইডটা আমার ভাই ফেলে দিচ্ছে।
আর এই সাইডটুকু ফেলার পরেই তারপরে কিন্তু স্প্রেটা করব। দেখতে পাচ্ছ 1 ব্যারেল জল নিয়ে নিয়েছি, কাছে এসে দেখা, 1 ব্যারেল জল নিয়ে নিয়েছি পুরো ভর্তি, দেখতে পাচ্ছ পুরো গেজা হয়ে গেছে উপরে। এইবার এটা তোমার হচ্ছে স্প্রে করার জন্য রেডি। তো আমি মাস্ক নেব না, কারণ হচ্ছে আমার এই মুহূর্তে আমার হাতে অ্যাভেলেবেল মাস্ক নেই বা কিছু নেই যে আমি মুখে বাঁধবো, বালছেমি করে মুখে কিছু বাঁধছি না। তো এই ওষুধটা যখন স্প্রে করবে অবশ্যই কিন্তু মুখে কিছু একটা বেঁধে নেবে, বা মাস্ক হোক বা গামছা হোক, যেটাই অ্যাভেলেবেল থাকবে সেটা কিন্তু বেঁধে নেবে। প্রচণ্ড বাজে কিন্তু এর দুর্গন্ধ বেরোবে, ঠিক আছে। তো আমি নিয়ে নিচ্ছি ব্যারেলটা এবার পিঠে। আগেও বলেছি এখনো বলছি, এই যে ওয়াল ভালোভাবে স্প্রে করতে হবে। তোমার ওয়াল দিয়ে মেজে দিয়ে দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো কোনা ছাড়ছি না, প্রত্যেকটা কোনায় কিন্তু এই স্প্রে ওষুধটা কিন্তু পৌঁছাচ্ছে, একদম কোনায় কোনায় পৌঁছাতে হবে, ঠিক আছে। তো অবশ্যই কিছু মাস্ক হোক বা কিছু নিয়ে নিও। তো ভালো করে এই যে বিশেষ করে তোমার মেঝেতে, এই মেঝেতে কিন্তু খুব ভালোভাবে স্প্রেটা করতে হবে, কারণ কিন্তু এই মেঝেতে কিন্তু তোমার লিটার ম্যাক্সিমাম জীবাণু কিন্তু প্রায় 70% জীবাণু কিন্তু এই তোমার মেঝেতেই রয়েছে, হ্যাঁ। তো এই মেঝেতে কিন্তু তোমার ভালোভাবে ভিজিয়ে দিতে হবে পুরো। এই যে ব্যারেলে যে স্প্রে দরকার হলে তোমার 2 ব্যারেল লাগুক, 1000 ফার্মে তুমি 2 ব্যারেল দিয়ে দাও, এমনি 1000 ফার্মে তোমার 2 ব্যারেলই লাগবে স্প্রেটা। স্প্রেটা 2 ব্যারেলই লাগবে, কিন্তু তোমার পুরো মাটি ভিজিয়ে দিতে হবে। পুরো দেখতে পাচ্ছ এখন বাইরেটা স্প্রে করছি, এই বাইরেটাও কিন্তু ভালোভাবে স্প্রে করে দিতে হবে পুরো ওই 4 সাইডের চটগুলো। তো দেখলে কিভাবে ফার্মটা ওয়াশ করলাম, প্রথমে দেখতে পারলে আরও একবার সংক্ষেপে বলে দিই। প্রথমে পুরো ফার্মটা একদম শাটডাউন করবে, মানে তোমার হচ্ছে যা পর্দা ফর্দা যা আছে সব একদম নামিয়ে দেবে, ঘর মেঝেটা একদম ক্লিন করবে। ক্লিন করার পরে টোটালটা স্প্রে করেছি দেখেছো। আরও একবার ওষুধের নামটা বলছি, ওষুধের নামটা হচ্ছে মাইক্রোসাইড। আমি ইউজ করেছি মাইক্রোসাইড, তোমরা চাইলে মাইক্রোসাইডও ইউজ করতে পারো। আরও একটা ওষুধ পাওয়া যায়, সেটি হচ্ছে B904, সেটাও ইউজ করতে পারো, ঠিক আছে। যেটা অ্যাভেলেবেল পাবে সেটাও ইউজ করতে পারো। তো তোমার সঠিক নিয়মে কিভাবে ফার্ম স্প্রে করবে, জীবাণু কিভাবে ডিলিট করবে, একদম ডিটেলস ভিডিও বানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরের ভিডিও। যতক্ষণ